গুড মর্নিং। তো আদ্বিক এখানে সকাল সকাল চলে এসছে ব্রাশ করবে বলে, মানে এখন নিজে থেকে অভ্যাস হয়ে গেছে যে ব্রাশ করব আমি। তো ওকে ব্রাশে কলগেট লাগিয়ে দিয়ে দিয়েছি, ও ব্রাশ করতে লেগে গেছে। তো ব্রাশ মানে কলগেটের টেস্টটা ওর ঠিক পছন্দ হয় না প্রথমবারে। তো তারপরে ও ঘুরে ঘুরে ব্রাশ করতে লেগে গেল। আর এইদিকে গাছগুলোতে আমি হালকা করে জলও দিয়ে দেবো, তার জন্য দেখে নিচ্ছি। তো বৃষ্টি হচ্ছে, অতটা প্রবলেম হবে না। তো আদ্ভিক ঘুরে ঘুরে এদিকে ব্রাশ করছে। এবার ব্রাশ করে নিক, তো ওকে খেতে দিয়ে দেবো। তো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে, তাই জন্য ভাবলাম চলো খিচুড়ি আর বেগুন ভাজা খাওয়া যাক। তো খিচুড়ি বানিয়ে নিয়েছি। কি খাওয়ার এটা বেটা? খিচুড়ি বেগুন ভাজা খাবে নাকি? আরে বাপরে, একটু ঘি দিয়ে দি, একটু ঘি দিয়ে দি, একটু ঘি দিয়ে দি। দাঁড়াও, খাও খাও, ঘি দিয়ে দিচ্ছি। ই ওকে, ভাল লাগে ঘি খেতে? খাও। হ্যাঁ, নাও বেটা, খান। খাবে না?